গুড মর্নিং বন্ধুরা, সুপর্ণা ভ্যারাইটিজ অনেক অনেক স্বাগত তোমরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা স্টার্ট করতে একটু লেট হয়ে গেছে, কারণ আজকে লেগে সানডে আর এখন বাজে প্রায় 10টা। তো চলো দেখি আজকে কি করি। তো চলো আজকে দেখি কি করা যায়। এখন আজকে একটু উঠতে একটু লেট হয়েছে, কি লেগে আজকে সানডে। আর আজকে এখন জলটাও যাইব কি লেগে কারেন্ট যাইব। আর এবারে বাসনপত্র ধুইমু, ধুইয়া রান্না বাড়ার দিকে আগাইমু। তো চলো আজকের আগে বাসনটি ভিজাই দিই। আজকে বন্ধুরা ঠান্ডা প্রচুর, ঠান্ডা কমেন না। আর আগে বাসনটি ভিজাইছি, কারণ বাসনটি না ভিজাইলে এটি শক্ত হয়ে যায়। আজকে একটু দেরিতে উঠছি। এবার বাসনটি ভিজাইয়া আর বেসিনটি আগে পরিষ্কার করব। তো লোক কাজকর্ম করতে করতে একটা রান্নাটা করলেই আর রান্নাটা ঝটপট করতে লাগবে, কারণ আজকে একটু দেরি হয়েছে। তো আগে রান্নার প্রিপারেশন নেই, তারপরে বাকিটা যা যা রয়েছে তা কমপ্লিট করবো। আর ঘরের মধ্যে আমার বেসিনের সিস্টেম না, কারণ বাইরে বাসন টাসন ধুইতে লাগে। তো বন্ধুরা আজকে কি রান্না করতাম চিন্তা করতে করতে হঠাৎ মনে হয়েছে আমার ফ্রিজে একটু মাংস রাখা আসলে, একদম একটু পরিমাণে, ওই দেখো একটু। তো এখানে আমি 2টা আলু কাটি লিছি, আর এখানে 2টা পেঁয়াজ, একটা টমেটো, আর কয়েকটা আমার এটা কি হয় জানি ভুলিও গেলাম, রসুন কাটি লিছি। তো দেখি একটা ঠিক ঠিক অন্যরকম একটা রেসিপি করবো আজকে। রান্না তো ঠিক আছে, এখন আজকে দুপুরবেলা ডাল তো কম্পালসারি থাকে, তার সঙ্গে সঙ্গে একটা ঠিক অন্য রকমের রেসিপি। যদি আমি খাইছি না, আমার মনে হয়েছে আমরা যেরকম গরম শুটকি ঝোল বা মাছের ঝোল খাই, এরকম একটা আজকে রেসিপি রান্না করতাম। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার আজকে অন্যরকম রেসিপিটা কেমন হয়। তো এটা অবশ্যই আমি খাইছি না, এই ধরনের রেসিপি আমি বানাইছিও না, আমার মাথা থেকে এটা আইসি, আর তোমার সঙ্গে আমি শেয়ার করি। তো চলো আশা থাকো আর দেখতে থাকো। আর ফুল রেসিপিটা দেখতে হইলে তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করতে পারতে না। স্কিপ করলে যে অন্যরকম রেসিপি কেমন এটা তোমরা দেখতে পারতে না। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে না, প্লিজ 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 তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকো আর দেখো। তো দেখো কড়াইটা একটু বড় হয়ে গেছে, যার কারণে এই কড়াইয়ের নিচটা দেখতে পারা যায়নি, জানি না। আমি ভিডিওটা চেষ্টা করি একটু। তো দেখো আমি কতটুকু তেল দিছি, আর তেলটা গরম হয়ে যায়। তো বন্ধুরা ওই গেছে তেল গরম, এবারে আমি দিয়ে দিব আমার 2টা পেঁয়াজ যে কাটিয়ে রাখছিলাম, এই পেঁয়াজ কুচানিতে। এবারে পেঁয়াজটি ভালো করিয়া যাতাইয়া এটিরে আমি স্প্রেস করিয়া বেশি জোরে জোরে চাপা দিয়ে পেঁয়াজটি আগে ভাঙ্গি লিমু। আর ভাঙ্গিয়ে 2 মিনিটের মতো এটারে ভালো করিয়া আমি স্লাইড ব্রাউন যখন আইব তখন আমি অন্য জিনিস ইউজ করব। তো দেখো এটি হয়ে গেছে একটু ব্রাউন। কাঁচামরিচ আর রসুন, তো রসুনটুরি আরো 2 মিনিটের মতো ফাঁকাইমু, মানে নাড়াচাড়া করব। এবারে দিলাম আমি টমেটো আমি কমই দিছি, একটা দিছি। আমার এখানে রাখা আছে আলু, এই আলু 2টা আলু কাটছি। কমেন্টে কিন্তু তোমরা জানাইও কেউ কি এরকম কোনো সময় চিকেন রান্না করছো নি বা তোমরা খাইছো নি। আমি যদিও রান্না করছি না আর এরকম খাইছিও না। 2 মিনিটের লাগে আমি একটু ঢাকা দিলাম না, তারপরে আমি অন্যটা করব। তো বন্ধুরা আমি 2 মিনিট ঢাকা দিছি। ঢাকনা দিলে একটু পেঁয়াজ, এরপরে টমেটো, আলু একটু নরম হইব। আমি লবণ দিছি না যদিও এখনো। তো বন্ধুরা ধুইয়া রাখা আমি মাংসগুলারে এড করছি এখন লাস্ট। কম যেহেতু 1.5 চামচ আমি লবণ এড করিয়া। তো বন্ধুরা মোটামুটি আমার এটি হয়ে গেছে, আর এটি দেখো একদম সিদ্ধ হয়ে গেছে। মনে হইতেছে আমার
মাংসটা সিদ্ধ হয়েছে, এবারে মশলা দিবার পালা। দেখো 1 চামচ হলুদ গুঁড়া দিছি, 1/2 চামচ লঙ্কা গুঁড়া দিছি, 1 চামচ জিরা গুঁড়া দিছি, একটু ভরপুর জিরা গুঁড়া দিছি কালারের লাগিয়া, 1 চামচ কাশ্মীরি রেড দিছি, আর এখানে 1/2 চামচ ধনিয়া গুঁড়া দিছি। তো মশলা কমপ্লিট। একদম নর্মালি যেটা আমরা সবজি দিয়ে রান্না যেরকম রান্না করি মনে হইতেছে এরকমই আমার তেলটা হইতেছে। 2 মিনিট ভালো করে কষাই দিব। এবারে দিলাম একটু ঝোল, পাতলা ঝোল। দেখো দেখতে খুব সুন্দর লাগে। সুন্দর একটা পাতলা ঝোল হয়েছে, খাইতেও আশা করি ভালো হইব। তো চলো 2 মিনিট ভালো করে উতরাইয়া এটার মধ্যে একটু গরম মশলা ছাড়বো। তো চলো পাতলা ঝোলের মাংস আমার রেডি। তো বন্ধুরা আজকের মতো আমার মাংস রান্না কমপ্লিট, পাতলা মাংস রান্না কমপ্লিট। যদি তোমরা আজকের রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাইও। আর দেখো খুব সুন্দর একটা, দেখো একটু পাতলা ঝোল একদম দোকানের ছোটো দোকানের, বাজারের ছোটো দোকানের মাংসের ঝোল হয়েছে। আর আজকের মতো ভিডিওটা আমি এখান পর্যন্তই করলাম। দেখা হবে তোমরা নেক্সট ভিডিওতে। এবারের মতো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এবারের মতো টাটা।